এই ফোমগুলো কি পারবে আমার হাতের মতো বন্ধুকে ভাসিয়ে রাখতে? আজকে এটাই আমরা পরীক্ষা করে দেখব। এটা পরীক্ষা করার জন্য প্রথমে আমরা কিছু ফোম নিয়ে নিব। এখন দেখবো আমরা 21টি ফোম দিয়ে এই ফোমগুলো কি পারবে। কিন্তু না, পারলো না। তাই তো এখন দেখবো আমরা 50টি ফোম দিয়ে এই ফোমগুলো কি পারবে। আর এই ফোমগুলো তো পারলো না, তাহলে আমি কি হেরে যাব? না বন্ধুরা, এখন দেখবো আমরা 100টি ফোম দিয়ে। আমি আশা করি 100টি ফোম বন্ধুকে ভাসাতে পারবে। ওরে বাপরে, এটা মানুষ নাকি হাতি? তাহলে আমি কি সত্যি পারবো না? সর্বশেষ আমরা দেখবো 1000টি ফোম দিয়ে এই মোটু বন্ধু আমার দ্বারা এই 1000টি ফোম যদি মোটুকে ভাসাতে পারে, তাহলে তোমরা করে দিবে সাবস্ক্রাইব। চলো এখন দেখার পালা। আর তোমরা জানলে কমেন্টে বলে দাও। এই তো পেরেছি।